সবাই বলছেন ফেসবুকে এটা কি ধরনের মনে ছিল আর আমি আমারটা ভিডিও করে একটা ছবি দিলেন একটা ছবি আমি আপনাকে প্রমাণ নিয়ে যাচ্ছি আমার বাবা মুক্তিযোদ্ধা আমার বাবা মুক্তিযোদ্ধা আপনি যখন কথা বলতেছেন তখন আমরা আপনার ভিডিও আপনি আবার তখন ভিডিও করেন ছবি ওনার ছবিটা সহ ওনার ছবিটা ওই যে মারছে ওনার ছবিটা দেন ওনার ছবিটা আমি হুন্ডা থামাবো আপনার ঘরে দাঁড়ানো আর আপনার কনস্টেবল এই ধরনের ঘটনা করে আপনার ভিডিও আরে ডাক্তারের কাছে নিয়ে যান।